গুড মর্নিং ফ্রেন্ড। কেমন আছেন তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আজ হলো গিয়ে 7ই জুলাই, শনিবার। এখন বাজে সকাল 7:30। আজ সকাল থেকে আপনাদের সঙ্গে নতুন করে আমি ব্লগ স্টার্ট করলাম। অনেক দিন ধরে সকাল থেকে ব্লগটা স্টার্ট করি না, তো আজকে আমি ভাবলাম না সকাল থেকে স্টার্ট করি। তো আজকে সকালে দেখো আমি হেনা নিয়ে নিয়েছি। তো চুলগুলো এত ড্যামেজ হয়ে গেছে, আসলে কলকাতায় যাওয়ার পরে ওখানে ওই জলটা পরিবর্তন হয়েছে, এক এক জায়গায় গেছি, তো চুল প্রচণ্ড ড্যামেজ হয়ে গেছে। তো ভাবছি আজকে হেনা করি। তো বাইরের ওয়েদারটা যদিও ভালো না, আর আমারও খুব ঠান্ডা লেগেছে, তাও আজকে না করলে আর সময় পাবো না। তো এই জন্য দেখুন আমি গরম জল বসিয়ে দিয়েছি, তার সঙ্গে লিকার চা করে নিচ্ছি, কারণ হেনাতে একটু লিকার চা দিলে চুলটা একটু সিল্কি হয়। লিকার চা করে নিলাম, আর তার মধ্যে একটু ডিম দেবো, ডিমের সাদা অংশটা দেবো, কুসুমটা দেবো না, কুসুমটা দিলে না খুব একটু বিচ্ছিরি আসতে গন্ধ হয়। আগে আমি দিয়ে দিতাম, কিন্তু তারপরে শ্যাম্পু করার পরেও দেখি মাথা থেকে গন্ধটা যেত না। তো আজকে আমি ভাবছি না, ওই সাদা অংশটাই দেবো। আর তার সঙ্গে দেবো হিনা পাউডার, শিকাকাই আর আমলা পাউডার আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। এখানেও হয়তো পাওয়া যাবে খুঁজলে, তো এখানে কোথায় পাওয়া যাবে জানি না, সেই জন্য আমি গেছিলাম যখন আমি নিয়ে এসেছি। তো শিকাকাই আর পাউডারটা মিশিয়ে নেব, তাহলে ভেনাটা একটু ভালো হবে। চলুন আজকে তাই করি। তো সব কিছু মিশিয়ে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর এটাকে আমি মাথায় লাগিয়ে নেবো। তারপরে এখন আমি ভাবছি একটু ব্রেকফাস্টটা রেডি করে নিই। তো ব্রেকফাস্টে আজকে বানাবো সকালে, কাল সকাল সকাল তো আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। সকালে গরম গরম রুটি আর ছোলার ডাল, আর মেয়ের জন্য বানিয়ে নেবো। মেয়ের জন্য লুচি করে ওকে, রুটি খেতে চাইবে না, তো ময়দা মাখা আছে কালকে, তো ওকে 3টে লুচি করে দেবো। বাইরে এত সুন্দর বৃষ্টির ওয়েদার, এই ওয়েদারে একটু শুয়ে থাকতে খুব ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, অনেক কাজ। কারণ ছুটির পরে আসলে যা কাজ হয়, স্যাটারডে সানডে তো কাজটা একটু বেশিই থাকে। তো বৃষ্টি দেখে খুশি হয়ে লাভ নেই, কাজে হাত দিয়ে চলতে হবে, কাজ করতে হবে। তো চলুন কাজে হাত দিই। আজকে একটু ক্লিনিং করব। তো সারা ফার্নিচারগুলো এইগুলো আমি ভালো করে আজকে পরিষ্কার করব, কারণ যেহেতু রাস্তার পাশে বাড়ি, ও 2 দিন ছাড়াই নোংরা হয়ে, যতই পরিষ্কার রাখি না কেন তো নোংরা হচ্ছে। আজকে ভাবছি কলিং দিয়ে সব ফার্নিচার যেই গ্লাসগুলো পরিষ্কার করে নিলাম। আর তার সঙ্গে মেয়ের যে জামা কাপড় রাখার একটা, এটাও খুব নোংরা হয়েছিল, আজ কলকাতা থেকে আসার পরে আর আমার পরিষ্কার করা হয়নি। অ্যাকচুয়ালি আমার কলিং শেষ হয়ে গেছিলো, তো এই মাসে কলিংটা আনলাম বিগ বাস্কেট থেকে। কলিং আনার পরে আমি আজকে পরিষ্কার করি, আজ করব কাল করব করে রেখে দিলে জিনিসটা থেকেই যায়, আর আরম্ভ করে দেখবেন সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এটাকে আমি ভালো করে মুছে নিলাম। তারপরে মেয়ের জামা কাপড় কিছুদিন পর পরে একটুখানি ভালো করে ঠিক করে রাখি, কোনটা ছোট হয়ে গেল, ছোটো হয়ে সেগুলো বাতিল করি, কারণ ও তো বাচ্চা মানুষ সব বোঝে না। আর সব এক জায়গায় থাকলে অনেক ওকে বলি যে যেগুলো পরবি না বাতিল কর, কিন্তু ও সব কিছুই একসঙ্গে মিক্স করে রেখে দেয়। তো আমি মাঝে মাঝে বসে সেগুলোকে ক্লিন করে দিই, যে কাটছাট করে যেটা লাগবে সেটা রাখি, যেটা না লাগবে এক্সট্রা ছোটো হয়ে যায় বা কালার ফেড হয়ে যায় সেগুলোকে বাতিল করি। দেখো এখানে দেখো হেয়ার ব্যান্ড নিয়ে বসছি, কম করে 2 ডজন হেয়ার ব্যান্ড তো ওর হবেই। তো এখানে ওর হেয়ার ব্যান্ড যে ছোটো নার্সারি ক্লাস থেকে যে হেয়ার ব্যান্ড, সেগুলো ওর এখনও আছে। আমার মেয়ে খুবই মানে জিনিস নষ্ট একদমই করে না, তো সেই জন্য ওর ছোটোবেলার জিনিসও সব থাকে। তো সেগুলো আমি আচ্ছা আস্তে আস্তে এগুলো ক্লিন করে দিচ্ছি। যেগুলো সব রেগুলার ইউজ করবো সেগুলো বাইরে রাখছি, কারণ স্কুলে তো ওর কালারফুল হেয়ার ব্যান্ড চলে না। তো পার্পল কালার না তো ব্ল্যাক কালার, কিন্তু পার্পল ওদের ইউনিফর্ম, তো পার্পল না তো ব্ল্যাক, সেগুলো ইউজ করতে পারে। আর বেশিরভাগ সময় যে বাচ্চাদের স্কুলেই কেটে যায়, তো বাড়িতে হেয়ার ব্যান্ড পরার টাইম হয় না, তো সেগুলো আমি বাইরে রাখলাম। এইখানে মাস্কগুলো রেখে দিলাম, কারণ স্কুলেদের মাস্ক চলে। তো এবার ফ্রিজটা পরিষ্কার করে নেবো। ফ্রিজ কলকাতা থেকে আসার পরে আমার পরিষ্কার করেনি, উপর দিয়ে করেছিলাম, ভালো করে করতে পারিনি। আজকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করলাম, কারণ কিছু কিছু জায়গায় না ব্ল্যাক ফাঙ্গাস হয়ে গেছিলো, জল জমে জমে। তো আজকে ভালো করে ওটাকে ঘষে, আমি ভাবছি আজকে ওই স্কচ ব্রাইট দিয়ে ঘষে ওটাকে পরিষ্কার করলাম। তারপরে ভিনিগার দিয়ে উপর দিয়ে মুছে, তাহলে কোনো স্মেল থাকবে না, এমনিতে কোনো স্মেল নেই। তো ভালো করে দেখুন, প্রথমে ওই কসবাইট দিয়ে তারপরে ভিনিগার দিয়ে মুছে দিলাম, আর তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। দেখো নতুন চকচক করছে, নতুনের মতন পুরো এটা ফ্রিজটা।
আমি এমনিতে সপ্তাহে একবার করে পরিষ্কার করি, তো স্কিনে ফ্রিজে আমার কোনোদিনও কোনো দাগ পাবেন না, পাওয়া যায় না। আমার ভালোও লাগে না, যেখানে আমি খাবার রাখবো সেটা যদি পরিষ্কার না থাকে তো খাবার জিনিসটা খেতে ভালো লাগে না, নোংরা জায়গার খাবার আমাদের খেতে ঠিক ভালো লাগে না। সেই জন্য সবসময় আমি চেষ্টা করি ফ্রিজটা পরিষ্কার রাখতে। চলো প্লিজ, পরিষ্কার হয়ে গেছে, আবার সব জিনিসগুলো যা ফ্রিজে রাখার সেগুলো আবার জায়গা মতো রেখে দিই। কলকাতা থেকে আসার পর খুব মেসি হয়ে গেছিলো, কারণ কলকাতা থেকে নানা রকম খাবার দাবার নিয়ে এসেছিলাম, আপনারা জানেন, দেখে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন সেগুলো এক এক করে সবই শেষ হয়ে গেছে, 7 দিন হয়ে গেছে, যে কোনো খাবার 7 দিনের বেশি রাখা যায় না। তো যা ছিল মিষ্টি ফিষ্টি যা ছিল আমি শেষ করে ফেলেছি। এখন খালি থাকার মধ্যে রয়েছে মার দেওয়া আমসত্ত্ব আর কাঁঠালের বীজ, এই রয়েছে আমার ফ্রিজে স্টকে। তো এগুলো ধীরে ধীরে খাবো। দেখুন ফ্রিজে আমি র্যাপ আপ করে নিলাম, কিন্তু না, আমি একটা ভুল করে ফেলেছি। ফ্রিজের যে পাতার যে ম্যাটগুলো সেগুলো বিছাতে ভুলে গেছি। তো এই ম্যাটগুলো আমি আবার বিছিয়ে দিচ্ছি। এই ম্যাটগুলো থাকলে কী সুবিধা হয়, কোনো সময় খাবার টাবার পড়ে গেলে সবসময় ফ্রিজের মধ্যে নোংরাটা লাগে না, তো ম্যাটটা বের করে ধুয়ে দিলেই ফ্রিজটা পরিষ্কার থাকে। আগে আমি এগুলো ম্যাটগুলো লাগাতাম না, এটা নতুনই কিনেছি আমি, আগে আমি এমনিই রাখতাম। তো তার ফলে আমার অনেক কাজগুলো অনেক বেড়ে যেত। তো এখন এই ম্যাটটা লাগানোর পরে আমার অনেক সুবিধা হয়েছে। দেখুন আমার ফ্রিজ কি সুন্দর ক্লিন হয়ে গেল। আপনারাও কীভাবে আপনাদের ফ্রিজ ক্লিন করেন প্লিজ শেয়ার করবেন আমার সঙ্গে। এবার আমি ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। বাইরে এত বৃষ্টি হচ্ছে, আর সব জুতো পরে আসা হয় সবসময়, আমার ঘরের সঙ্গে যেহেতু সিঁড়ি, তো জুতো পরে সিঁড়ি পাশ দিয়ে সবসময় বাড়ি কিচকিচ করে। সকালে একবার ঝাড় দিয়েছি, তাও আরেকবার ঘরটা এই করে হাত দিয়ে দিলাম। এবার আজকে দুপুরে রান্না করবো চিকেন। তো চিকেন আমি ধুয়ে নিয়েছি, এর সঙ্গে চিকেনের সঙ্গে আলু, পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে সবই আমি কেটে নিয়েছি। এবার কড়াই এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন চিকেনটা রান্না করব। দেখুন কেমন করে রান্না করি, আজকে ভাবছি নতুনভাবে রান্না করব। এখন মানে গরম গরম মাংস, লাল লাল চিকেনের ঝোল রেডি, চিকেন গ্রেভি। এখন আমরা করবো লাঞ্চ। লাঞ্চ করবো চিকেনের লাল লাল চিকেনের ঝোল দিয়ে ভাত। সাদা ভাত আর মাংস তো অখাদ্য লাগছে, এগুলো ছাড়ে কেউ টাকা। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে বিকেল 7:30। তো এখন আমি চা বানাচ্ছি, একটু চা খাবো। আজকে দুপুর 1:30 থেকে কারেন্ট ছিল না, লোডশেডিং ছিল, এখন এই লাইট আসলো। তো সারাদিন দুপুরবেলা সারাদিন শুতেও পারিনি, একটু রেস্টও হয়নি। তো এখন একটু চা খেয়ে একটু টায়ার্ডনেসটা কাটাবো। আর
এই আর কি। এত তো সারাদিন বৃষ্টি হচ্ছে, তাও মানে এখন হিউমিডিটি এত, তাও গরম লাগছে, মানে পাখা ছাড়া ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো মেয়েরও মানডেতে ম্যাথ টেস্ট এক্সাম চলছে। তো আমি ভাবলাম যে ভিডিওটা আর বেশি বড় করব না, এখনই ভিডিওটা এন্ড করে দিই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আগে আপনার ভিডিওটা, আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ কমেন্ট করবে, একটা লাইক অন্তত করে দেবে। আর যেহেতু আমার নতুন চ্যানেল, তো নতুন আপনাদের কমেন্টটা আমাদের খুবই দরকার। এটা আমার জন্য খুবই দরকারি, কারণ আপনাদের কমেন্ট থেকে আমি অনেক কিছু জানতে পারি। আমার আমার কি কোনটা জিনিসটা আপনার ভালো লাগছে, কি ভালো লাগছে না, সেটা আমি এর উপর নির্ভর করে আমার চ্যানেলটাকে আরও গ্রোথ করতে পারি। তো যদি একটুও সামান্য ভালো লাগে তো প্লিজ লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যদি আমার নতুন কেউ আমার পেজটা দেখে থাকে তা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও ভিডিও করার উৎসাহ পাই এবং আপনাদের আরও নতুন নতুন কিছু দেখাতে পারি। তো বাই বাই, আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার ব্লগ শেয়ার করবো। বাই বাই, গুড নাইট।